আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে 4টি কষ্ট দেন। আপনি কষ্টে আছেন তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, আল্লাহ আপনাকে মহব্বত করেন না। আপনি কষ্টে আছেন, এটা হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটা বোঝার অন্যতম একটি লক্ষণ। 1 নাম্বার হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা। আপনি কোনো কাজ করেন না কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, আপনাকে মানুষ গালিগালাজ করছে, মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে, ক্রিটিসাইজ করছে। যদি এরকম দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। 2 নাম্বার হচ্ছে স্বামী বা পরিবারের অবহেলা। 3 নাম্বার হচ্ছে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে, দুর্বলতা থাকে, তাহলে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। এবং 4